বাবা! অবশেষে আমার রাজত্ব শুরু হল। এতদিন বাঘ রাজা ছিল বলে সবাই কাঁপত, এখন থেকে সবাই হাসবে। আমি ঘোষণা করছি, আজ থেকে বনে ঘাস খাওয়া বাধ্যতামূলক। যেই গরু বা বাঘ মাংস খাবে, তার চাকরি যাবে। বাঘকে বলি, আজ থেকে তুমি আমার দেহরক্ষী, দিনে 2 বার আমাকে গোসল করাবে, আর রাতে আমার ঘাস বালিশে ফুল ছিটিয়ে ঘুম পাড়াবে। হা হা হা! রাজত্ব কি মজা না, টুনটুনি? মহারাজ ছাগল, আপনি রাজা হয়েছেন, সেটা আমি মেনে নিয়েছি, কিন্তু আমাকে গোসল করানো চাকর বানানোটা কিছুটা বেশি হয়ে গেল। আমি যখন রাজা ছিলাম, তখন আপনি আমার সামনে কাঁপতেন, এখন আপনি আমার গায়ে সাবান লাগাবেন। হায় রে দিনকাল! তবু মানতেই হবে, রাজনীতি এমনই। আজকাল যার গলা মোটা, তারই সিংহাসন। চলুন আমি এখনই আপনার পা ধুই, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমার ধৈর্যেরও ঘাসের সীমা আছে। হুঁ, এই বনের রাজা এখন ছাগল। আমি তো ভাবছিলাম, আমার ওজনেই সিংহাসন ভেঙে পড়বে। এখন দেখি ছাগল মহারাজের সামনে সবাই ভে ভে করছে। কিন্তু একটা কথা বলি, রাজা মানে শুধু ঘাস খাওয়া নয়, রাজা মানে ন্যায় বিচারও। আজ সকালেই দেখলাম, ছাগল রাজা নিজের প্রতিচ্ছবি দেখে ভয় পেয়ে বাঘ বাঘ বলে চিৎকার দিয়েছে। এ কেমন রাজা রে ভাই! তবুও থাক, বনের রাজনীতি নিয়ে হাতি কিছু বললে তো গাধাও বক্তা হয়ে যায়। মহারাজ, আমি কিন্তু সব সময় আপনার পাশে আছি। আপনার রাজত্বে আমি হব প্রধান উপদেষ্টা। শুধু একটা আবেদন, রাজকীয় রান্নাঘরে যেন মুরগির কারি রাখা হয়, কারণ আমি একটু বলি না, ঘাসে অ্যালার্জি আছে। আর বাঘকে বলুন, সে যেন রান্না শেখে। রাজা ছাগল তো এখন রাজকীয় ঘাস খাচ্ছেন, আমরা উপদেষ্টারা তো কিঞ্চিৎ বিলাসিতা চাই। হা হা হা! রাজা ছাগল, আপনি শ্রেষ্ঠ, আপনার বুদ্ধিতে বাঘও এখন বালতি ধোবে। বাই! আমি বলেছিলাম না, ছাগলই আসল নেতা। আমি তখন থেকেই তার জন্য পোস্টার মারছিলাম, ঘাস চাই, শান্তি চাই, ছাগল রাজা চাই। এখন দেখুন, আমার কথা সত্যি হল। আমি রাজ দরবারে ঘোষক হব। রাজা ছাগল যা বলবেন, আমি তা 10 বার চিৎকার করে বলব। হা হা! বাঘ, সাবানটা ভালো করে লাগাও, আর টুনটুনি, রাজাকে লরি গাও, ভে ভে রাজা ঘুমাও ঘাসে, কি সুন্দর চলছে রাজত্ব। হা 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 হা! ছাগল রাজা, আপনি তো রাজা কম, কমেডিয়ান বেশি। বাঘ চাকর, গাধা ঘোষক, শিয়াল মন্ত্রী, এই রাজত্বে সিরিয়াস কেউ নেই। আমি গান গাই, শুনুন, ভের ভে রাজা, ঘাসে সাজা, বাঘ ধোয়ে পা, শিয়াল খায় মাজা। ওরে বাপরে, আমি তো হাসতে হাসতে ডানা কাঁপিয়ে ফেললাম। তবুও, মহারাজ, একটা সাবধানতা বলি, বাঘের চোখ লাল হয়ে গেছে, সে কিন্তু হাসছে না। হাসো টুনটুনি, হাসো। আমার রাজত্বে হাসি বাধা নেই। বাঘকে বলি, আজ থেকে তুমি আমার রাজসভায় ঢোকার আগে ভে ভে রাজা চিরজীবী হন বলতে হবে। আর হাতি, তোমাকে আমি জলমন্ত্রী বানালাম, তুমি প্রতিদিন নদী থেকে জল এনে আমার ঘাস ভিজিয়ে দেবে। শিয়াল হবে খাদ্যমন্ত্রী, তবে মুরগি চুরি ধরা পড়লে সরাসরি চাকরি যাবে। গাধা, তোমার কাজ রাজ্যের গান বানানো। রাজা ছাগল, বাঘ চাকর, সবাই হাসির রাজদরবার, হা হা হা! ভে ভে রাজা, আপনার রাজসভায় আমি ধৈর্য রাখছি, কিন্তু মনে রাখবেন, বাঘের রাগ ঘাসে চাপা থাকে না। আপনি আমাকে পা ধোয়ানো, কাঁথা বিছানো, এসব করাচ্ছেন, কিন্তু যদি একদিন আমার পেটের গর্জন ওঠে, আপনার ঘাস রাজত্ব উড়ে যাবে। আমি তো এখন চাকর, তবু মনে মনে গর্জন করছি, একদিন আসবে, ছাগল রাজার সিংহাসন বাঘের লেজে ঝুলবে, হা হা হা! তবে আপাতত আপনি ভে ভে করুন, আমি বালতি ধুই। আহারে! এই রাজসভা দেখে আমার চোখে জল। হাসিতে রাজা ছাগল যখন ঘোষণা দিচ্ছে, শিয়াল তখন চুরি করছে, গাধা স্লোগান দিচ্ছে, টুনটুনি গান গাইছে, আর বাঘ বালতি ধুচ্ছে। আমি বলি,
এই বনেই তো ইউটিউব চ্যানেল খোলা যায়, ছাগল টিভি। প্রতিদিন নতুন এপিসোড, বাঘের সাবান স্নান, গাধার স্লোগান প্রতিযোগিতা। হা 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 হা, হা হা হা। রাজা ছাগল, আপনার রাজত্ব সত্যিই হাসির রাজত্ব। তবে শুনুন, আগামীকাল বনের জাতীয় দিবস। আমি বলছি, আমরা সবাই ঘাসে লাফিয়ে নাচব, যাতে আপনাকে দেখে কেউ হাসি না পায়। কিন্তু মনে রাখবেন, হাসির রাজত্ব টিকিয়ে রাখা কঠিন। আজ আপনি রাজা, কাল আবার গাধাও হতে পারেন। তাই যতক্ষণ হাসি আছে, ততক্ষণ মজা নিন, মহারাজ ছাগল। সবাই হো হো করে হাসছে। বাঘের চোখে ভয়, টুনটুনি গান গাইছে, গাধা স্লোগান দিচ্ছে, আর ছাগল রাজা গলায় মালা পরে গর্বে বলছে, বাঁ বাঁ। হাসি আমার রাজনীতি।